যাচ্ছি হচ্ছে এলিফ্যান্ট নেচার পার্ক আমার ম্যাডামের সাথে দেখা করার জন্য। অ্যাকচুয়ালি গতকালকে আমি ওনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ওনার কাছে আমি বলছিলাম, তো উনি বললো যে ঠিক আছে আপনি ইয়েতে চলে আসেন, আমাকে আজকে আসার জন্য বললো আর কি ওনার পার্কে। তো এখন গাড়ির মধ্যেই ওনার অফিসের স্টাফের সাথে যাচ্ছি। আসলে আমার একটু লেট হয়ে গেছে, তো অফিসের স্টাফের সাথে যেতে হচ্ছে। চলে আসছি এলিফ্যান্ট নেচার পার্কে। তো আমি এখন আসছি এলিফ্যান্ট নেচার পার্ক। এলিফ্যান্ট নেচার পার্কের যে ভিউটা সেটা হচ্ছে হিল এরিয়ার মধ্যেই। এর চারদিকটা হচ্ছে হিল এবং মাউন্টেন, অনেক উঁচু উঁচু মাউন্টেনে এখানে রয়েছে। তো আমি এখানে যেখানে আসি এটা হচ্ছে এন্ট্রান্সে ঢুকে তারপর হচ্ছে যে পোর্শনটা, এই পোর্শনটা থেকে সবগুলো দেখা যায় অ্যাকচুয়ালি চারদিকেই। আর এই মাউন্টেনের আশেপাশে হচ্ছে এলিফ্যান্টগুলো রয়েছে। এখন সবগুলা কিন্তু এলিফ্যান্ট, কিন্তু রেস্কিউ করা এলিফ্যান্ট। এখানে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই কারণে, এখানে যতগুলো এলিফ্যান্ট আছে সবগুলা কিন্তু রেস্কিউ করা এবং সবগুলা এলিফ্যান্ট কিন্তু মানে ছেড়ে দেওয়া আছে এখানে, টোটালি ইন্ডিপেন্ডেন্টভাবে ছেড়ে দেওয়া। কারণ এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে আমি বাইরের যে আমি চাচ্ছি যে বাইরে গিয়ে হাতিগুলোর পাশে গিয়ে কভার করা। তো বৃষ্টিটা থামুক, বৃষ্টিটা থামার পর অ্যাকচুয়ালি আমি নামবো। এলিফ্যান্ট নেচার পার্কে অ্যাকচুয়ালি শুধু যে এলিফ্যান্ট আছে তা না, এখানে অনেক রকমের প্রাণী আছে যেগুলো হচ্ছে রেস্কিউ করা, ম্যাক্সিমাম হচ্ছে রেস্কিউ করা। ম্যাডামের এখানে যে লাঞ্চের যে সিস্টেমটা ওইটা বুফে সিস্টেম। তো বুফে সিস্টেম হওয়ার কারণে অ্যাকচুয়ালি আমাকে এই লাঞ্চ করার সময়টাই আমাকে লাঞ্চটা করতে হবে, না হলে আমি পরে আবার পাবো না। Banana. Oh, cool. ম্যাডাম চলে আসছে, তো এখন ম্যাডামের সাথে কিছুক্ষণ কথা বলে ওনার এক্সপিরিয়েন্স এবং কোভিড প্যান্ডামিকের সময় কিভাবে উনি অতিক্রম করেছে ওইসব বিষয়ে জানার চেষ্টা করব। চলেন ম্যাডামের সাথে কথা বলা যাক। ম্যাডাম, tell something about you actually. Hello, I work for Rescue Elephant here, and here is the place home for over 120 elephant right now. Oh. And we have I think altogether with other animals is about 5,000 animals now. We have cat and dog. The population of the animals increased during the COVID crisis because everyone dumped the animal into our project. So we don't have just only one project now. We have a project in Laos, Cambodia, and we are open in also in West Bengal. Soon, next month, I'm going to Nepal to see that if we can support local people there to create a sanctuary. Okay. But maybe in the future, we will go and help Bangladesh to create the first sanctuary in Bangladesh. Okay, we hope so, and nice to meet you, madam, after so long time. In the COVID pandemic, how you survive the so many elephants in here, like 120, right? Like 120 elephant over there, and so many animal also, other animal also. During COVID pandemic, we have normally our park here be sustainable by tourist visit. In every day that before COVID, we have about between 150 to 200 people a day. That is to bring the income to feed the park. But during pandemic, we have zero. We have zero income, but we have more animals. That the number of animals increased because people dump animal to our gate. How can we survive? This is a tough question because we many. I think more than 50% of the elephant camp in Thailand, that they have to close because they can't carry on for many budget and everything because
when you stay in zero income but 100%, elephants still eat, elephants still sick, more animal coming, which is a tough question. So somehow that is I decide that is to bring ourselves to survive. As we work for conservation, we have friends from around the world know about that, and they help us, they support us by that as well. Many Thai people, they start to help us for the finance, and some of them donate $1, $2 to us. Some of the big corporations help us in like a 1 million Thai baht. So that is some that we can survive, and we have everyone put their hand and join hand that to put money together to help us. Yeah, this is the story about the COVID pandemic. Between the COVID pandemic, the situation is like that. It's a very heart-touching and history from the madam, because Thailand have a lot of elephant, and a lot of elephant are suffering in the COVID situation. So madam is helping and is still helping to them, and this is only for not only for madam. This is all about the Thailand who are run the elephant camp also. She also help to them, and so many donors are over there, and they help madam. So I salute to them for the elephant lover who around the world actually, and nice to talk with madam, and we will now go outside and take some picture or video over the elephant physically. So this is the story about madam. Thank you. ম্যাডামের সাথে কিছুক্ষণ কথা বলার পর যেটা বুঝতে পারলাম, উনি যে কোভিড প্যান্ডামিকের সময় 2-3টা বছর যে কোভিড প্যান্ডামিকের সময় উনি অনেক কষ্টে সার্ভাইভ করেছেন, এবং ওনার হাতির সংখ্যা এখানে আগে 70 ছিল, এখন প্রায় 120 এলিফ্যান্ট এখানে আছে। তো ওনার রেস্কিউয়ের সংখ্যা দিন দিন বাড়তেছে, এবং উনি কোভিড প্যান্ডামিকের সময় যেটা উনি জানালো সেটা হচ্ছে হোল থাইল্যান্ড ব্যাপী যে এলিফ্যান্ট ক্যাম্পগুলো আছে, এলিফ্যান্ট ক্যাম্পগুলো সব বন্ধ হয়ে গেছিলো। কারণ কোভিড প্যান্ডামিকের সময় এলিফ্যান্ট ক্যাম্পগুলো অ্যাকচুয়ালি করে কি, ওরা এলিফ্যান্টদেরকে ইউজ করে অ্যাকচুয়ালি ফরেনারদের কাছ থেকে, ট্যুরিস্টদের কাছ থেকে টাকা নেয় আর কি। ইউজ করে ওরা রাইড করা থেকে শুরু করে বিভিন্ন রকম পারপাসে ওরা ইউজ করে সেটা ট্যুরিস্টদের কাছ থেকে টাকাটা নেয়। তো অ্যাকচুয়ালি এরকম যে ক্যাম্পগুলো আছে সবগুলো বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে ট্যুরিস্টরা এখানে আসে না। তো না আসার কারণে এলিফ্যান্টগুলো সার্ভাইভ করতে পারতেছিল না, এবং এলিফ্যান্টগুলো খাবারে ভুগতেছিল। এই কারণে উনি এই সব ক্যাম্পদেরকে সাহায্য করার জন্য উনি যেটা করলো, উনি এলিফ্যান্ট ফুড ব্যাংক নামে একটা ক্রিয়েট করে উনি ওই সব যে এলিফ্যান্ট ক্যাম্পগুলো বন্ধ হয়ে গেছে ওইগুলো থেকে এলিফ্যান্ট নিয়ে এসে এখানে রাখছে। প্লাস হচ্ছে ওই সব ফুড ব্যাংকের মাধ্যমে ওনাদেরকে কীভাবে হেল্প করা যায় ওইটা পর্যন্ত উনি ক্রিয়েট করে রাখছে। তো অ্যাকচুয়ালি ট্যুরিস্টদের আনাগোনা এখানে অনেক বেশি, এবং সারা বিশ্বব্যাপী এই যে এলিফ্যান্ট লাভার, অ্যানিম্যাল লাভার যারা আছে, অ্যানিম্যাল প্রেমী যারা আছে, তারা অ্যাকচুয়ালি ম্যাডামকে অনেক সাহায্য করে, এবং অনেক ফাউন্ডেশন আছে যারা ম্যাডামকে ডিরেক্টলি সাহায্য করে বিভিন্ন রকম এইসব টেক কেয়ার, ডাক্তার এবং ওদের চিকিৎসা ব্যাপারে ওনারা হেল্প করে অনেক ধরনের। এবং প্রতিদিন যে হারে প্রোডাক্ট এবং যে হারে খাবার ওনার লাগে সেসব সব কিছু হচ্ছে ডোনারের মাধ্যমে অ্যারেঞ্জ হয়। So that's why home will show you. Yeah, okay. Will show you around, and then I will wait you. I will be there. Okay, no Because problem. if I go, I can't come back. I have a meeting starting. Okay. So what's your name? Home. Yeah, Nice to meet you. What's your name? Paulus. Yeah. Nice to meet you, Paulus. Nice to meet you. Happy to see you. So how long you live? You I have work been here there? for now is 10 months. 10 months. Yeah. Okay. Last time I visited in here already. It's around like 6 or 7 years ago. Oh. Yeah. Where is the blind one? This one. This one, yeah. She bright, and another one is on the back side over there. Okay. The long side there. This one is her name is Lucky. Okay. Lucky. These are the two sides blind, right? Yeah, two side bright. Okay. And its name is Jockey. This is a long time.
living here. Yeah, right? living here long time. Yeah. From the start. অ্যাকচুয়ালি এখানে যেগুলো এলিফেন্ট আছে এগুলোর মধ্যে সর্বপ্রথম ম্যাডাম 9টা এলিফেন্ট দিয়ে শুরু করছিল, 9টা এলিফেন্ট রেস্কিউ করে শুরু করছিল আর কি। এটার মধ্যে হচ্ছে এই ব্লাইন্ড ওয়ানটা হচ্ছে এখানে একটা ব্লাইন্ড ওয়ান জকি নাম। এই জকির 2টা চুকি কিন্তু উনি দেখতে পারে না, তো এই 2টা চুকি দেখতে পারে না এবং তার হিস্ট্রিটা সবচেয়ে পুরাতন। সে একেবারে শুরু থেকে এই পার্কের শুরু থেকেই সে এখানে আছে, তো নাম হচ্ছে জকি। আমরা সামনে আরেকটু যাব, সামনে গিয়ে প্রত্যেকটা এলিফ্যান্টেরই এখানে নাম আছে। তো আমরা আরেকটু সামনে যাব, সামনে গিয়ে দেখা যাচ্ছে ওইখানে আরেকটা এলিফ্যান্ট। তো ওই এলিফ্যান্টটাও হচ্ছে ব্রাদার হোম ইজ দিস ব্লাইন্ড 2 sides or 1 side? 2 sides. সো আরেকটা নতুন এলিফ্যান্ট, এটা হচ্ছে বেশি দিন হয় নাই মনে হয়, তো তার হিস্ট্রিটা একটু শুনবো আমি হোমের কাছ থেকে। এটার হিস্ট্রিটা বেশি দিনের হিস্ট্রি না, কিন্তু বয়স কিন্তু অনেক। ওর বয়স হচ্ছে প্রায় 40 ইয়ার্স। এখানে একসাথে ছিল ওরা, কিন্তু কি যেন একটা খোঁজার জন্য একসাথে সব চলে গেল ওইদিকে। চলুন দেখা যাক ওদের পিছনে পিছনে গিয়ে আসলে কি খুঁজতে গেছে ওরা। পুরো এটা ফ্যামিলি হওয়ার কারণে একজন যখন গেল তখন সবগুলো একসাথে চলে গেল। হাতির কিন্তু অ্যাকচুয়ালি তাদের যে কি বলবো, তাদের যে অনুধাবন শক্তিটা অনেক বেশি, কারণ নিজের চোখ কিন্তু অনেক ছোট এবং সামনের দিকে যে চোখ ওইটা দিয়ে কিন্তু পিছনে দেখতে পারে না। সো ওরা অনুধাবনের মাধ্যমে কিন্তু ওরা চলে, তো ওদের ফিলিংটা কিন্তু অনেক অন্যরকম। ওরা যখন কোনো কিছু দেখে সেটা আর ভুলে না। তো এখানে যেটা বুঝতে পারলাম ওরা যে যাচ্ছিল একসাথে, সেটা হচ্ছে এখানে একটা মোটর বাইক গেছিলো সামনে দিয়ে। মোটর বাইকটা সাধারণত ওদের স্টাফেরই, তো এই স্টাফগুলো সাধারণত ওদেরকে বিভিন্ন রকম খাবার দিয়ে থাকে এবং বিভিন্ন সময় সারপ্রাইজও দিয়ে থাকে, যেরকম কেক টেক কিছু বানায় তারপর ওদেরকে খাওয়ার জন্য দেয়। তো স্টাফটা যাওয়ার কারণে ওরা একসাথে দলবদ্ধ হয়ে একসাথে একটার পর একটা সিরিয়াল আকারে যাচ্ছিল আর কি। তো পরে বুঝতে পারলাম কথা বলে। তো যাই হোক, এখন যাব হচ্ছে পিছনের দিকে আরও আছে, যেহেতু হাতির সংখ্যাটা অনেক, তো সবগুলা দেখে কাভার করা যায় কি না। চলুন যাওয়া যাক পিছনে। অ্যাকচুয়ালি আমার জন্য একটা সারপ্রাইজমূলক একটা টাইমিং, সেটা হচ্ছে ওদের জন্য যে কেকটা দেখাইছিলাম ওইটা অ্যাকচুয়ালি ওদের জন্যই, এই ফ্যামিলির জন্যই। তো এই ফ্যামিলির জন্য কেকটা আনার কারণে এখন এই ফ্যামিলিটার যে চাল চলনগুলো সব মানে এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে যখনই এই মোটর সাইকেলটা চলে আসলো তখন এই হাতি ফ্যামিলির যে দৃষ্টিভঙ্গিগুলা সব চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, দেখা যাক এখন ওরা কিভাবে আসে, অ্যাকচুয়ালি এখন কিভাবে এটা বরণ করে নেয় সেটাও আমরা দেখব সিকোয়েন্সিয়ালি, স্টেপ বাই স্টেপ। ওকে, যাওয়া যাক এখন কিভাবে ওদের অ্যাকচুয়ালি সাজানো হচ্ছে। কেক বানানো শেষ, অ্যাকচুয়ালি কেকটা রেডি। এখন দেখবো হচ্ছে ওরা কিভাবে আসে।บริษัทสยามแมคโครนะครับในจังหวัดเชียงใหม่ทั้ง3สาขาขอขอบพระคุณไปยังคณะผู้บริหารครับบริษัทสยามแมคโครทั้ง3สาขาจังหวัดเชียงใหม่ครับรวมไปถึงพนักงานนะครับผมทุกฝ่ายครับมีส่วนเกี่ยวข้องที่ทำให้น้องช้างมีความสุขนะครับให้ความสุขของน้องช้างเป็นความสุขของคุณครับขอบพระคุณจากใจจริงจากพวกเรา। তো আমরা যাব এখন হচ্ছে ওই যে বেবি ইলেফ্যান্ট, 3টা বেবি ইলেফ্যান্ট আছে
ওইগুলোকে কভার করব এখন। তিনটা বেবি এলিফ্যান্টের বয়স কিন্তু তিনটাই সেম না, তিনটা ডিফারেন্ট, খুবই কিউট এলিফ্যান্টগুলা এখন এক্সপ্লোর করব। চলুন যাওয়া যাক বেবি এলিফ্যান্টের দিকে। ওকে ওকে, এখানে যে দুইটা এলিফ্যান্ট দেখা যাচ্ছে এইটা হচ্ছে বেবি এলিফ্যান্ট। এই বেবি এলিফ্যান্টের বেশি পাশে যাওয়া যাবে না, কারণ ওরা খুবই ডেঞ্জারাস হয়। বেবি এলিফ্যান্টের টেক কেয়ারের ব্যাপারে খুবই ডেঞ্জারাস হয়, এই কারণে বেশি পাশে যাওয়া যাবে না। খুবই কিউট বাচ্চা, মানে হাতির বাচ্চার মতো কিউট এই পৃথিবীতে নাই, এরকম বলা হয়। অ্যাকচুয়ালি সেটাই সত্যি, হাতির বাচ্চা অ্যাকচুয়ালি অনেক কিউট হয় আর অনেক দুষ্টুও হয়, ওরা অনেক দুষ্টু হয় কিন্তু। Go. See banana. Okay. Okay, go. অ্যাকচুয়ালি অনেক এক্সপিরিয়েন্স হলো হাতিগুলোর সাথে। এর আগে আমি যখন আসছিলাম তখন এত ক্লোজ আমি যাই নাই। তো আজকে খুবই চান্স হলো যে দুইটা বেবিরই আমি খুব কাছাকাছি গিয়ে ভিডিও করলাম, প্লাস হচ্ছে খাবারও দিলাম ওদেরকে, এবং খুবই কিউট ছিল বাচ্চাগুলা। অ্যাকচুয়ালি হাতির বাচ্চাগুলা মারাত্মক কিউট। তো আমরা যাচ্ছি হচ্ছে সামনের দিকে ক্যাট ভিলেজ মানে হচ্ছে ওইখানে সবগুলা বিড়াল রাখা আছে। তো ওনারা বললো যে ওইখানে প্রায় 2000 বিড়াল আছে, রেস্কিউ করা বিড়াল সবগুলা। তো চলুন যাওয়া যাক। আর ওদের ভিলেজ স্টাইলটা হচ্ছে এরকম, যেরকম ভিলেজ স্টাইল দেখা যাচ্ছে। Không lặng lấy lọc nào. Oh, you can come this way. Hi, nice to meet you. Nice to meet you too. My name is Nala. I'm the Okay. cat's manager. Okay. So this is the cat kingdom. Huh? How many cat in here? Okay, so the information is we have about 2000 cats in total. Okay. We don't have exact number yet because we do have the cat that passed away, the cat that sometimes they just jump right in, and we try our best. We will do counting by Okay. this September. Okay. Do you want pictures of them running to you? Yeah, no problem. I Yeah. can. Actually, I just call them. Sure. They'll come. She's calling the cat and cat are running to her. Just see. Joshua,มานี่มาขึ้นไหม In the evening like this, right after that dinner time, we feed them 2 times a day. Okay. And in the morning, 3 p.m. in the afternoon. So this is the time. If I call them, they will come because it's like they think that I'm going to play. Yeah. They come out, which we can do play with them. ฮัลโหลยังไงคะ
they are very cuddly. If you want to lift them up, you can. Let me show you. Ooh, no, not that one. This one. Like that. If they are happy, they'll stay right into your arm. They will not do anything. You can play with them. Be happy like that. It's very amazing. Yeah. But if they were not happy, they're kind of wiggly, and you should let them go. We also have Maine Coon cat that are from illegal farm or cat cafe. Yeah. We have a couple of them. We also have a Persia cat over there. Yeah, it's very nice. The fine conversation, and it's very helpful for me also. I want to explore the whole history in the YouTube also. I'm a YouTuber, so one kind of awareness also I give to the audience. And another one is, I would say to a lot of people, is please adopt them, but do not shop for them. Yeah. Do not buy your pets. And pets is not a good Christmas gift, if I can say that. For like holiday gift, it's not a very good idea. In Christian country, I would say that the number of kittens and puppy has been dumped after the Christmas is highest like all the time. It's like in January, February, that is the highest time that people dump their kittens. Yeah, because they get of it the as gift. Christmas, as a gift, Yeah. or like birthday present. So like do not shop for them, try to adopt for them if you're not sure that you can take responsibilities or not. In a lot of countries have a foster program. Try that first so you know that you're capable to help animal or not. Yeah. That's what That's what we try a to good do. message. Have a cat kingdom I can show you. এখন দেখলাম যেটা সেটা হচ্ছে এখানে প্রায় 2000 ক্যাট রয়েছে, যেগুলোর মধ্যে হচ্ছে সবগুলোই রেস্কিউ করা। এখন যেটা শেয়ার করা সেটা হচ্ছে থাইল্যান্ডে ক্যাটের নাম্বারটা দিন দিন বাড়তেছে। বাড়ার কিছু কারণ সেটা ওনারা আইডেন্টিফাই করেছে। ওয়ার্কশপ হচ্ছে পপুলেশনটা দিন দিন বাড়তেছে ওদের, তো এই পপুলেশনটাকে কন্ট্রোল করার জন্য, নাম্বার অফ ক্যাটের পপুলেশনটা কন্ট্রোল করার জন্য ওরা চেষ্টা করতেছে, উনি যেটা বললো। এবং সবচেয়ে যেটা অ্যাওয়ারনেসের বিষয় সেটা হচ্ছে এখানে যে ক্যাটগুলো রয়েছে এগুলা হার্মফুল না, ভ্যাকসিনেটেড। আপনারা আসলে এখানে ভিজিট করতে পারবেন এবং এটার বিষয়ে যাবতীয় যত ধারণা আপনারা নিতে পারবেন। সো এখান থেকে মেসেজ দিতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে আমাদের যে অ্যানিম্যালগুলো, যেমন ধরেন কুকুর কিংবা বিড়াল, সেটার প্রতি অ্যাওয়ারনেস অবশ্যই বাড়ানো দরকার। কারণ ওরা হচ্ছে এক ধরনের আপনার খুবই নিকটস্থ একটা প্যাটের মধ্যে একটা বিড়াল এবং কুকুর। তো আমি যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে নাম্বার অফ ক্যাটের সংখ্যা থাইল্যান্ডে বাড়তেছে যেমন, তেমনি অন্যান্য দেশেও বহির্বিশ্বেও এটার সংখ্যা দিন দিন বাড়তেছে। বাড়ার কিছু কারণ সেটা হচ্ছে আমরা যেমন বিভিন্ন বার্থডেতে কিংবা ক্রিসমাসে কিংবা যে কোনো একটা উপলক্ষ বিষয়ে যখন আমরা কাউকে গিফট করি, তখন এসব অ্যানিম্যালদেরকে গিফট করাটা এটা আসলে বাদ দিতে হবে আমাদেরকে। এটা বাদ দিতে হবে মানে হচ্ছে যখন আমি কাউকে গিফট করলাম, গিফট করার পর দেখলাম যে সেটা যেখানে নিয়ে গেল সেখানে ভালোভাবে টেক কেয়ার যদি না হয়, অ্যাডজাস্ট যদি না হয়, সেক্ষেত্রে ওই ক্যাটটা খুবই সাফার হয়। নেক্সট ভিডিওর জন্য আবার প্ল্যান করতে হবে। চিয়াং মাইয়ের পুরোপুরি এখনও কভার করা শেষ হয় নাই, তো চলুন লেটস গো টু ওয়ার্ক।